हाय फ्रेंड्स, वेलकम टू नीट एड। प्रिवियस वीडियो तो मैं टोटल कतगुलो कॉलेज आछे एंड प्रत्येक कॉलेजे कतगुलो करे सीट आछे। आज जो इनफरमेशन तुम्हारे देव से हे 2019 85% स्टेट कोटाते प्रत्येक कॉलेजे कैटेगरि वाइज काट ऑफ मार्क्स एंड एक्सपेक्टेड रैंक। एखाने बोले रखी 100% सीटर मध्य 85% सीट थाके निजे स्टेट काउंसिलिंग जोन्नो और 15% सीट थाके ऑल इंडिया काउंसिलिंग जोन्नो। तार आगे तुम्हारा चैनलटा सबसक्राइब और पाशे थाका बेल आइकन प्रेस कर रखो क्विक और लेटेस्ट अपडेट पावर जोन्नो। चॉइस फिलिंगे प्रथम जो कलेजटा आसे से हलो मेडिकल कलेज कलकाता। एखे आगे इयर अनडिजार्व कैटेगरि और जेनरल कैटेगरी काट ऑफ मार्क्स 614 और एक्सपेक्टेड रैंक 5027। एस सी कैटेगरी काट ऑफ मार्क्स 523, रैंक 36425। एस टी ते 352 और एक्सपेक्टेड रैंक 183042। आमी एखाने ओबीसी कैटेगरी काट ऑफ मार्क्स एवं रैंक बोलछिना कारण यूआर कैटेगरी साथे मार्क्सर खूब एक डिफरेंस थाके ना, मोस्ट प्रोबेबली 10 मार्क्स भैरि करे। नेक्स्ट होच्छे एनआरएस मेडिकल कॉलेज। एखाने यूआर कैटेगरी ते काट ऑफ मार्क्स 591, एक्सपेक्टेड रैंक 10073। एस सी ते 477, रैंक 64090। एस टी कैटेगरी ते 280, रैंक 290782। देन होच्छे आर जी कर मेडिकल कॉलेज। यूआर कैटेगरी ते मार्क्स 574, रैंक 15122। एस सी कैटेगरी ते 462, रैंक 74716। एस टी कैटेगरी ते 294, रैंक 350069। ईडब्ल्यूएस कैटेगरी ते 541, रैंक 27782। नेक्स्ट होच्छे एसएसकेएम। एखाने यूआर कैटेगरी ते मार्क्स 580, रैंक 13205। एससी ते 461, रैंक 75547। एसटी ते 269, रैंक 311423। ईडब्ल्यूएस कैटेगरी ते 557, रैंक 21222। कलकाता नैशनल मेडिकल कॉलेज। यूआर कैटेगरी काट ऑफ मार्क्स 566, रैंक 17814। एस सी ते 443, रैंक 88998। एस टी कैटेगरी 235, रैंक 381263। ईडब्ल्यूएस कैटेगरी 531, रैंक 32549। देन होच्छे कॉलेज ऑफ मेडिसिन एंड सागर दत्त हॉस्पिटल। एखाने यूआर कैटेगरी 556, रैंक 21630। एस सी ते 421, रैंक 108037। एस टी कैटेगरी 199, रैंक 468748। ईडब्ल्यूएस कैटेगरी 522, रैंक 37131। नेक्स्ट होच्छे ईएसआई पीजीआई एमएसआर जोका। एखाने यूआर कैटेगरी काट ऑफ मार्क्स 535, रैंक 30833। एस सी कैटेगरी 409, रैंक 120051। एस टी कैटेगरी 190, रैंक 496268। नेक्स्ट होच्छे बर्धमान मेडिकल कॉलेज। एखाने यूआर कैटेगरी काट ऑफ मार्क्स 553, रैंक 22621। एस सी कैटेगरी 419, रैंक 110290। एस सी कैटेगरी एस टी कैटेगरी 215, रैंक 428563। ईडब्ल्यूएस कैटेगरी 518, रैंक 38850। देन होच्छे बाँकुड़ा सम्मिलनी मेडिकल कॉलेज।
এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 540, র্যাঙ্ক ছিল 28,235, এসসি ক্যাটাগরিতে ছিল 404, র্যাঙ্ক ছিল 1,24,872, এসটি ক্যাটাগরিতে ছিল 228, র্যাঙ্ক ছিল 396,735, ইডাব্লিউএস ক্যাটাগরিতে ছিল 514, র্যাঙ্ক ছিল 41,286। দেন হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 533, র্যাঙ্ক ছিল 31,709, এসসি ক্যাটাগরিতে ছিল 398, র্যাঙ্ক ছিল 130,727, এসটি ক্যাটাগরিতে ছিল 208, র্যাঙ্ক ছিল 446,751, ইডব্লিউএস ক্যাটাগরিতে ছিল 510, র্যাঙ্ক ছিল 43,591। নেক্সট হচ্ছে কলেজ অফ মেডিসিন অ্যান্ড জেএনএম হসপিটাল, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 544, র্যাঙ্ক ছিল 26,437, এসসিতে ছিল 411, র্যাঙ্ক ছিল 117,580, এসটিতে ছিল 207, র্যাঙ্ক ছিল 447,784, ইডব্লিউএস ক্যাটাগরিতে ছিল 515, র্যাঙ্ক ছিল 40,697। নেক্সট হচ্ছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 537, র্যাঙ্ক ছিল 29,893, এসসি ক্যাটাগরিতে ছিল 404, র্যাঙ্ক ছিল 124,506, এসটি ক্যাটাগরিতে ছিল 226, র্যাঙ্ক ছিল 421,035, ইডব্লিউএস ক্যাটাগরিতে ছিল 507, র্যাঙ্ক ছিল 45,370। দেন হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 529, র্যাঙ্ক ছিল 334,027, এসসি ক্যাটাগরিতে ছিল 396, র্যাঙ্ক ছিল 132,818, এসটি ক্যাটাগরিতে ছিল 199, র্যাঙ্ক ছিল 470,281, ইডব্লিউএস ক্যাটাগরিতে ছিল 505, র্যাঙ্ক ছিল 46,570। নেক্সট হচ্ছে মালদা মেডিকেল কলেজ, ইউআর ক্যাটাগরির কাট অফ মার্কস ছিল 527, র্যাঙ্ক ছিল 34,457, এসসিতে ছিল 393, র্যাঙ্ক ছিল 136,106, এসটিতে ছিল 195, র্যাঙ্ক ছিল 479,585, ইডব্লিউএস ক্যাটাগরিতে ছিল 504, র্যাঙ্ক ছিল 46,949। নেক্সট হচ্ছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 526, র্যাঙ্ক ছিল 34,950, এসসিতে ছিল 398, র্যাঙ্ক ছিল 130,471, এসটিতে ছিল 188, র্যাঙ্ক ছিল 5,130। নেক্সট হচ্ছে কুচবিহার মেডিকেল কলেজ, ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 518, র্যাঙ্ক ছিল 39,200, এসসিতে ছিল 384, র্যাঙ্ক ছিল 135,700, এসটিতে ছিল 186, র্যাঙ্ক ছিল 571,086, এসটি ক্যাটাগরিতে ছিল 186, র্যাঙ্ক ছিল 507,186। নেক্সট হচ্ছে রামপুরহাট মেডিকেল কলেজ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 522, র্যাঙ্ক ছিল 36,825, এসসি ক্যাটাগরিতে ছিল 386, র্যাঙ্ক ছিল 143,341, এসটিতে ছিল 187, র্যাঙ্ক ছিল 503,023। দেন হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 519, র্যাঙ্ক ছিল 38,332, এসসিতে ছিল 384, র্যাঙ্ক ছিল 135,645, এসটিতে ছিল 185, র্যাঙ্ক ছিল 511,361। এবার আসি প্রাইভেট কলেজগুলোতে, এখানে আমি অনলি স্টেট কোটার জন্য কাট অফ মার্কস এবং এক্সপেক্টেড র্যাঙ্ক বলবো, কারণ ম্যানেজমেন্ট কোটাতে প্রত্যেকটা কলেজ নিজের মতো করে কাউন্সেলিং করায়, তাই বেটার হবে তোমরা নিজেরা কলেজের সাথে কন্ট্যাক্ট করলে, আর অবভিয়াসলি এখানে টাকাটা ম্যাটার করে। তো প্রথমে আমরা দেখবো কেপিসি মেডিকেল কলেজ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 519, র্যাঙ্ক ছিল 38,701, এসসিতে ছিল 383, র্যাঙ্ক ছিল 146,966, এসটিতে ছিল 179, র্যাঙ্ক ছিল 529,370। নেক্সট হচ্ছে আইকিউসিটি মেডিকেল কলেজ,
ইউআর ক্যাটাগরিতে এখানে কাট অফ মার্কস ছিল 512, এক্সপেক্টেড র্যাঙ্ক ছিল 42,524, এসসিতে ছিল 376, র্যাঙ্ক ছিল 1,54,950, এসটি ক্যাটাগরিতে ছিল 172, র্যাঙ্ক ছিল 5,52,987। দেন হচ্ছে জগন্নাথ গুপ্তা, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 509, র্যাঙ্ক ছিল 40,021, এসসিতে ছিল 374, র্যাঙ্ক ছিল 1,57,553, এসটিতে ছিল 165, র্যাঙ্ক ছিল 5,77,659। দেন হচ্ছে শ্রী রামকৃষ্ণ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেস সনক হসপিটাল, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 506, র্যাঙ্ক ছিল 45,464, এসসি ক্যাটাগরিতে ছিল 372, র্যাঙ্ক ছিল 1,59,448, এসটি ক্যাটাগরিতে ছিল 157, র্যাঙ্ক ছিল 6,05,663। দেন হচ্ছে আইকেয়ার ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেস অ্যান্ড রিসার্চ, এখানে ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস ছিল 508, র্যাঙ্ক ছিল 44,706, এসসি ক্যাটাগরিতে ছিল 372, র্যাঙ্ক ছিল 1,59,142, এসটিতে ছিল 159, র্যাঙ্ক ছিল 5,96,96,384। এটা ছিল সেকেন্ড কাউন্সিলিংয়ের পর কাট অফ মার্কস অ্যান্ড এক্সপেক্টেড র্যাঙ্ক। তো বলে রাখি টোটাল তিনটে কাউন্সিলিং হয়, ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং আর একটা মপ আপ রাউন্ড। তো মপ আপ রাউন্ডটা হয় অল ইন্ডিয়া কোটা থেকে যে সিটগুলো রিটার্ন হয়, মানে ফেরত পাওয়া যায়। তো প্রত্যেকটা কলেজে তো এই রাউন্ডে সিট থাকে না, কিছু কিছু কলেজে এক দুটো করে সিট রিটার্ন হয়, বেসিক্যালি প্রাইভেট কলেজগুলোর জন্য, তার জন্য মপ আপ রাউন্ড হয়। আর এই রাউন্ডে স্টুডেন্টকে ম্যানুয়ালি মেডিকেল কলেজে প্রেজেন্ট থাকতে হয়, আর অনলি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কাউন্সিলিংটা শুধুমাত্র অনলাইনে হয়। মপ আপ রাউন্ডে ম্যানুয়ালি স্টুডেন্টকে কলেজে প্রেজেন্ট থাকতে হবে। তো আই হোপ তোমাদের ইনফরমেশানটা কিছুটা হলেও হেল্প করবে। সো থ্যাংক ইউ ফ্রেন্ডস।